বন্ধুরা যেটাকে সেই বলে তো এটা এই জায়গায় পাতবো। কালকে সন্ধ্যা হয়েছে, কালকে সকালে দেখবো যে মাছ যায় কিনা। তো এখন এটা পেতে রাখবো। এই যে এই মাছ দিয়ে মাছ যায়, 2 মাছ দেয়। আর মাছগুলো আর বেরোতে পারে না, গুড়া মাছ যায়, পুঁটি মলা এগুলা। তো দেখতে থাকুন, কালকে সকালে এটা হলো দেখাবো। তো বন্ধুরা গিয়ার পাতা শেষ, এই জায়গায় ধার যাইতেছে, মাছ যাওয়ার কথা। তো মাছ গেলে কালকে সকালে আবার ভিডিও করে আপনাদের দেখাবো। তো এখন সন্ধ্যা, কালকে সকাল 6টা কি 7টার দিক দিয়ে গিয়ারটা তুলবো। সেই পাইতে রেখে গেছিলাম, তো আজকে দেখি মাছ দেখি মাছ তো যাওয়ার কথা, কিন্তু ধারই তো কমে গেছে। কালকে ধারা ছিল। বন্ধুরা মাছ খুব একটা যায় না, এই কয়টা বুড়ি গেছে, বড় বড় বুড়ি আছে। তো বুড়িগুলো ঢেলে নাই, ক্যামেরা গেছে রে। মাছগুলো অনেকগুলো মরে গেছে, অনেকগুলো তাজা আছে। সবগুলো না মরে গেছে রে। মেলা উড়ে গেছে। মরে গেছে মাছগুলো, দেখতে দেরি হওয়ার কারণে মাছগুলো মরে গেছে।